একটা ভিক্ষা দিয়া দান।哎呦我的妈！ এই ভিক্ষাটা ভিক্ষা আমরা তাতে ভিক্ষাটা ভিক্ষা। এই ভিক্ষা দে দেন সাইড দে। বুঝালে। আমার আল্লাহ নবীর নাম এই দিন সাইড দে। এই ভিক্ষা দে। আমরা আবার সময় নাই গা। আরেক কালো দাও লাগবো। ও ভিক্ষা 1000 টাকা নিচে যেটা দিব এটা Oh no no! এবার কারণ এবার ভিক্ষা ওই কত গুড়া এবার দেন কষ্ট দিয়ে দিদি বাপ করে নি এবার কারণ 哎呦我的妈！ 1000 টাকা নিচে কত ভিক্ষা নেই না আনি আসিন 10 টাকা তো বুঝ দাও হ্যাঁ 10 টাকা গেল না তোরা ভিক্ষালে বিপদ বলে আমরা বিপদ কি 10 টাকা তো বুঝ দিতা না শুন 1000 টাকা নিচে কত লই না এই 990 টাকা লিখকে তো তোরা ভিক্ষা দে মা ভাই জায়গা আচ্ছা দাদা দাদা লিখকে তো কারণ কি哎呦我的妈！ এ ভাই ভিক্ষা দে দেন হ্যাঁ 10 টাকা ভাই না গার্লফ্রেন্ডের লাগে কথা কইতা ভাই 10 টাকা ভিক্ষা দে এই ঠিক আছে সিমি আরেকটা কে ইডান বে তাইলে হইবো বুঝছস哎呦我的妈！ এ ভাই সবাই করে না আপনি কত কাস্টমার লাইবো যাইবো কাস্টমার গেলে কি হইবো কথা কইলে হইবো কেন তোর জান্নাত কি হইবো এটা তো ভিক্ষা হল্লা মানুষের বাইরে ভিক্ষা লাগবো চশমাটা আল্লাহ দিবে যা ধর আমার আল্লাহ নবীজি দিয়া যান আমার আল্লাহ নবীর নাম দিলা ভিক্ষা দিয়া যান এ ভাই ভিক্ষা দেন গাছ ও আমি মনে ছিলাম মানুষ ও ভিতর ধর আমার আল্লাহ নবীর নাম দিলা ভিক্ষা দিয়া যান হ্যাঁ গানটা শুরু কর আমার আল্লাহ নবীর নাম দিলা ভিক্ষা দিয়া যান দেও যে কেউ নেই ভিক্ষা জানা লাগে আইতাছে একটা ফেরা আম্মা 20 টাকা দিয়ে কই আমার মাথা গাতায় দিতে সেরা মাথা গাতায় দে বলে কি তুই আজকে কেন মার কাম আজকে গেছে কি ওন্দি বড় লোক কাছে তাহলে তো ভিড়ে গেল বলে কি তুমি খাইলাম বলে আজকে গেল এক কইয়া হে কোনা দেখে না ভিতরে করে না দেমি আ এবারে ভিক্ষা দে বাহ ভালো করে কই যা এমনা আমার আল্লাহ নবীজির নাম দুইটা ভিক্ষা দিয়া যান কত টাকা বিড়ি খাইয়া নষ্ট শুন এ তুই ভিক্ষা চামবো এ ঘরে আছো নি আছে কয়টা ভিক্ষা দাও আমার বউ হলো ঘরের মালিক আমি তোদের ভিক্ষা দিতে পারবো না হাঙ্গাল করে হাঙ্গাল তোর বউ নিতে মাইছি না ভিক্ষা নিতে সারাদিন তো ভিক্ষা চিটিয়ারি বাকি সারাদিন ভিক করে খাইলে হ্যাঁ বাক কর আমি তো কানা কিছু দেই না এই নে এটি আমি তো বেশি নিস না তুই আমি তো এই যে হ্যাঁ ওইছে এলা আমাদের বেশি আচ্ছা